হ্যালো গাইস, আজকে আমাদের কাছে এসেছে হোন্ডা সাইন গাড়িটার প্রবলেম হয়েছে, সাইলেন্সারের ভিতরে কি ঢুকে গেছে, ওই জন্য এসেছে। গাড়িটার মনে হচ্ছে গুলি বা কিছু ঢুকে দিয়েছে, ওই জন্য গাড়িটা আমরা সাইলেন্সারটা সর্বপ্রথম খুলবো, আর কিভাবে সাইলেন্সারের ভিতরে কি ঢুকে আছে ওটা কিভাবে বের করে আপনাদেরকে দেখাবো। আপনারা ফুল ভিডিওটা দেখেন। সর্বপ্রথম আমাদেরকে এটা কিন্তু খুলে নিতে হবে, এখানকার দুটো বোল্ট, তারপরে এখানে একটা বোল্ট আছে, এটা খুলে নিতে হবে। আমরা ফরওয়ার্ড করে খুলে নিচ্ছি, খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, আমাদের এখানে সামনের দুটো বোল্ট খোলা হয়েছে, আমরা এবার পিছনের বোল্ট দুটো খুলে নেবো বোল্টটাকে ভালোভাবে, আর রিং দিয়ে ধরতে হবে। গাড়িটা কিন্তু হিট হয়ে আছে, ওই জন্য কাপড় দিয়ে আমরা ভালোভাবে ধরে খুলতে হবে। সামনের দিকটাও হিটই আছে। ফাইনালি আমাদের সাইলেন্সার ওপেন করা হয়ে গেছে, আপনারা এখানে শুনতেই পাচ্ছেন। ফাইনালি গাইস, আমাদের এটা বের করা হয়ে গেছে। এটা আমাদের ভিতরে ছিল, আর কিন্তু এখন বাজছে না।